লকডাউনে আমি যখন হোম অফিস করছি তখন বাসায় গরমে আমার আসলে অনেক অসুবিধা হচ্ছিল, কারণ অফিস টাইমে অফিসে তো এসি রুমেই থাকি, ফলে রাতে বাসায় এসে তেমন একটা অসুবিধা ফিল করি না। কিন্তু যখন হোম অফিস করছি তখন ফুল টাইম আমার এই গরমে থাকতে হচ্ছে, এবং তখন এত গরম মাঝে মাঝে আমি উঠি, বারান্দায় যাই, আবার আসি, কাজ করি। তো আমি একটু কাজে ব্রেক দিয়ে আমি যখন সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করছি, হঠাৎ করেই আমার ওয়ালটনের ক্রিয়েটিভ ক্যাম্পেইনটা চোখে পড়ে, যে তাদের স্মার্ট এসি নিয়ে যদি ট্যাগলাইন লেখা হয় তাহলে এসি পুরস্কার পাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি যেহেতু একজন ক্রিয়েটিভ রাইটার এবং কন্টেন্ট নিয়ে আমার কাজ, আমার মনে হলো আমি এই সুযোগটা একটু নেই। খুব গরমে আছি, তো যদি হোম অফিস আরও দীর্ঘায়িত হয়, বাসায় এসি থাকলে তো অনেক সুবিধা হয়। এরপর অনেক দিন হলো আমি তো আসলে ভুলে গিয়েছি যে আমি এসির জন্য একটা ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছি। যখন ওয়ালটন পরিবার আমার কাছে চলে আসলো যে আমি এসি পেয়ে গিয়েছি, তখন আমি টোটালি সারপ্রাইজড এবং আমি খুবই খুশি। গরমে এত সাফার করে আজকে সেই সাফারিংয়ের অবসান ঘটলো, এর জন্য আমি আসলে খুবই খুশি, আমার খুবই ভালো লাগছে। ধন্যবাদ ওয়ালটন, ধন্যবাদ তাদের ক্রিয়েটিভ টিমকে।